আজকে আমি এসেছি খেলনাতে, যেটা বসন্তপুর লাইনে। এই হায়ার কোম্পানির ইনভার্টার ফ্রিজটা চেক করার জন্য। এর কমপ্লেন যে ঠান্ডা হচ্ছে না, যখন অন করে চেক করলাম কিন্তু কম্প্রেসর চলছে না। তার জন্য আমি পুরো পিসিবি ওপেন করেছি চেক করার জন্য যে সাপ্লাই ঠিকঠাক আসছে কিনা। এখন চেক করছে মেন সাপ্লাই, যেটা হচ্ছে ব্রাউন ব্ল্যাক, এতে কিন্তু 230 সাপ্লাই এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমি চেক করছি যেটা থার্মোস্ট্যাট থেকে এসছে রেড অ্যান্ড ব্ল্যাক, এতে কিন্তু 230 ভোল্টেজ এসছে, মানে সাপ্লাই ওকে, ইনপুট হচ্ছে কিন্তু আউটপুট হচ্ছে না। এতে পিসিবি ফল্ট, কারণ কম্প্রেসর ওকে আছে। এটা নতুন পিসিবি, আর এটা রেখেছি ওল্ড পিসিবিটা। তো এখন পিসিবি ফিটিং কমপ্লিট, এখন সিস্টেম রান করে দিয়েছি আমি। কম্প্রেসর রান হয়ে গেছে, তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ এখন। তো আমার মনে হচ্ছে যতগুলো আমি ফ্রিজে কাজ করেছি তার মধ্যে হায়ার কোম্পানির ফ্রিজে পিসিবি ফল্ট খুব দ্রুত আসে। তো আমার ক্ষেত্রে এটা হয়েছে, জানি না অন্য কোথাও কী হচ্ছে। তো যাই হোক, ফ্রিজ এখন রেডি। কাস্টমারকে দেখিয়ে দিয়েছি যে ঠান্ডা হচ্ছে কিনা। তো কাস্টমার দেখে খুশি যে ওকে ঠান্ডা হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।